দেখো ওদেরকে একটু আগে বের করলাম, ওরা ঘুমাচ্ছিল ভেতরে, ওর মা ঢুকে গেছে, বাচ্চাগুলোর মা। আর মা এখানে আটা মাখছিল, মাকে আটা মাখতে দিচ্ছে না। আর কিভাবে তাই? উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, দাও আমাকে, দাও আমাকে, দাও, উঠে পড়ো। এই আবার উঠছে, আবার উঠছে। এই না মামা, মামা ছেটে দেবে, ছেটে দেবে, ছেটে দেবে, ওঠো। দেখো আটাও কাঁচা দিলে মনে হয় খেয়ে নেবে, একটু দিয়ে দেখবো খায় নাকি। ধরো ধরো তো দেখি, ধরো না। আরে হাগু হবে না এত কিছু, ওপরে গিয়ে ভুলভাল খাচ্ছি, একটু আটা দেখি খেয়ে নেবে। আচ্ছা যদি খেয়ে নেয়, ওদের জন্য কালকেই পিজা নিয়ে আসবো, কে খাবে দেখি খায় নাকি। কে বাবা খেয়ে নিয়েছে সত্যিকারের, কে বাঞ্চিত হাগিস রে।